কি তোমরা পেন্টিং করতে পারো না? চলো আজকে তোমাদেরকে ইজি অ্যান্ড সিম্পল ওয়েতে একটা পেন্টিং করে দেখাই। ফার্স্টে তোমরা 150 থেকে 200 জিএসএম এর একটা পেপার নিবা, পরে ওটার চারপাশে মাস্কিং টেপ বা যে কোনো একটা টেপ লাগিয়ে দিবা। আমাদের দরকার 3টা কালার, ভায়োলেট, পরে তোমাদের কাছে যে ডার্ক ব্লুটা আছে ওটা ইউজ করবা, আর পিঙ্ক কালার। ফার্স্টে ডার্ক ব্লুটা দিবা, পরে ভায়োলেট দিবা, পরে পিঙ্ক দিয়া পুরোটাকে ব্লেন্ড করে দিবা। ব্লেন্ডিংটা যত ভালো হবে ততটাই তোমাদের পেন্টিং সৌন্দর্য হবে। তো বেশি কথা না বলি, তোমরা পেন্টিংটাকে এনজয় করো, আর ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও।